এক নিম গাছের ডালে বাস করত চম্পা নামের এক চমক গোলাপি রঙের চড়ুই। প্রতিদিন সকালে সে গান গাইতো আর আকাশের দিকে উড়ে বেড়াতো। নিম গাছের গোড়ায় থাকতো ফণি নামের সাপটি। সে শান্ত স্বভাবের ছিল, কিন্তু চম্পার গান শুনতে শুনতে তার কৌতূহল বাড়তে থাকলো। একদিন চম্পা গান গাইতে গাইতে ফণিকে দেখে ফেলল। চমকে গিয়ে সে গান থামিয়ে দিল, কিন্তু ফণি তাকে আক্রমণ করল না। সে মাথা উঁচু করে মৃদু স্বরে বলল, তোমার গান শুনে খুব মুগ্ধ হয়েছি। আমি ফণি, এই গাছের গোড়ায় থাকি। চম্পা একটু সাহস নিয়ে জিজ্ঞাসা করল, কিন্তু সাপরা কি গান শোনে? ফণি মৃদু হেসে বলল, সবাই মনে করে সাপ খারাপ, কিন্তু আমি ভালোবাসি সুর আর সঙ্গীত। আমি কি আমার সাথে কখনো গান গাওয়ার সুযোগ দেবে? চম্পা ভাবল ফণি তো তাকে আক্রমণ করেনি আর তার কথা শুনতেও আগ্রহী, তাই সে রাজি হয়ে গেল। এরপর থেকে প্রতিদিন সকালে ফণি গাছের গোড়ায় শুয়ে থাকতো আর চম্পা উঁচু ডালে বসে গান গাইতো। কখনো গান শেষে ফণি তার মতামত দিল, কখনো চম্পা ফণির পছন্দের গান গেয়ে দিত। তাদের এই অদ্ভুত বন্ধুত্ব ক্রমে গভীর হতে লাগলো। একদিন শিয়াল নামের এক চালাক শিয়াল তাদের দেখে ফেলল। সে ভাবল ফণি নিশ্চয়ই চম্পাকে খাবে। সে চম্পাকে সাবধান করতে গেল। ও চম্পা, তুমি এতটা কাছে সাপের থাকো কেন? সে যে তোমাকে খেয়ে ফেলবে। চম্পা হাসতে হাসতে বলল, শিয়াল, তুমি ভুল করছো। ফণি আমার বন্ধু, সে আমাকে কখনো খাবে না। শিয়াল বিশ্বাস করতে পারল না, কিন্তু চম্পা তার বন্ধুত্বের কাহিনী শোনালো। শিয়াল তখন বুঝল যে বন্ধুত্ব কোনো জাত বা প্রজাতির ওপর নির্ভর করে না, নির্ভর করে মনের ওপর। সেও তাদের বন্ধু হতে চাইল। এভাবে নিম গাছটি হয়ে উঠল 3 অসাধারণ বন্ধুর আড্ডাখানা। প্রতিদিন তারা গান গাইতো, গল্প করত আর একে অপরের সঙ্গে সময় কাটাতো। তাদের বন্ধুত্ব জানিয়ে দিল যে ভালোবাসা ও বন্ধুত্ব সব বাধা অতিক্রম করতে পারে।